সুন্দর না? আমরা নিচে নামতে পারবো না? না নিচে নামতে পারবো না? না চলো যাই না একটু, চলো। হ্যাঁ, তারপর উঠবো কি করে? স্লিপ করবে না? ওয়াও, তিনার কেবল কয়টা বাজে? 6টা বাজে। 6টা এখনো বাজে নাই। আজান দেয় কখন আমাদের? 6:30, 6:45। কি সুন্দর! কখন 4টার থেকে হওয়ার কথা না? 5, 6, 2 ঘন্টা এই অবস্থায় গেছে। হ্যাঁ, গাড়ি স্টার্ট দাও। পুরো সাদা হয়ে গেছে। হাই এভরিওয়ান, দিস ইজ মি রিতু রহমান। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকের ব্লগটা বুঝতেই পারতেছেন, অনেক সুন্দর স্নোফল নিয়ে, অনেক সুন্দর সকাল। আজকে আমরা অনেক রাতে উঠছি, লাইক ফজরের ওয়াক্তের 2 ঘন্টা আগে উঠছি। অ্যান্ড তখনই আমরা, এত সুন্দর স্নোফল ছিল, তখনই আমরা দুইজন হঠাৎ করে বের হয়ে গেছি অ্যাবিলিন সিটি ঘুরে দেখার জন্য। যদিও আমরা অনেক সুন্দর সুন্দর জায়গায় যাইতে পারি নাই, জাস্ট একটা পার্কে গেছিলাম, হাইওয়ে পার্ক এগুলাতে ঘুরছি। আজকের স্নোফল অনেক বছরের মধ্যে, বিগত 7-8 বছরের মধ্যে আজকে অনেক রেকর্ড সংখ্যক স্নোফল হওয়ার কথা। এখনও হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আমি 3 বছর ধরে আসছি, আমি এত সুন্দর স্নোফল কখনো দেখি নাই মানে হ্যাঁ হয় এভারেজ 3 ইঞ্চ, বাট আজকে 8 ইঞ্চ স্নোফল হচ্ছে। তো দেখা যাক, অলমোস্ট আমাদের পা অনেক নিচে চলে যাচ্ছে। 4-5 ইঞ্চ স্নোফল অলরেডি হয়েছে। আজকে বিকাল 5টা পর্যন্ত দেখাচ্ছে স্নোফল। ইটস সো বিউটিফুল। সো এইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা নিয়ে আমি একটা ছোট ব্লগ করার ট্রাই করব, যদিও বাইরে অনেক ঠান্ডা। দেখা যাক, যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। থ্যাংক ইউ। এখন সকাল 6টা বাজে। আপনারা দেখতে পারতেছেন দিনার মাহবুব রেডি। পানি আছে গাড়িতে? একটা বড় বোতল নিয়ে আসো। আমরা অনেক এক্সাইটেড, স্নোফল হচ্ছে বাইরে। এখন আমরা বাইরে যাব। স্নোফল আমাদের সবসময় অনেক ভালো লাগে, বাট আজকে অনেক বেশি হচ্ছে। আল্লাহ, চলো। শিওর দিনার নামতে পারবো? তুমি এটা কেন নিয়ে আসছো? এটা রেখে দাও এখানে আপাতত। ও হ্যাঁ, তোমার হচ্ছে কিন্তু এখনো এগুলা করা যাচ্ছে, সরানো যাচ্ছে হাত দিয়ে। কি অবস্থা হয়ে গেছে আমার গ্লাভসের। দেখো আমার গ্লাভস। হ্যাঁ, এই ভিজে গেলে কিন্তু ঠান্ডা লাগবে। কিছু হবে না, একদম খুব ভালো গ্রিপ, কিচ্ছু হবে না। বিসমিল্লাহ।
ও খোলা ছিল, ও দুই পেয়ার ছিল। হ্যাঁ পিছন থেকে যে হর্ন দেবো ওকে না কোন দেব, ওকে হর্ন পুরা দেই 360 ঘুরে যাবে। একটু আগে যা করছে ওইটা যদি আমি একটু ভিডিও করতে পারতাম দিনার পরেও মজা নিতে পারতাম। এই থাক, আল্লাহ মাফ করুক দিনার। ওকে ওকে ফলো করতে থাকি। ও নো দিনার, আস্তে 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 সেম কাজটা আবার করবে না দিনার, খবরদার দূরে থাকো কিন্তু। ও পুরো 360 ঘুরে গেলে ঝামেলা হয়ে যাবে। দেখা যাক ঘুরে পিছনে চলে আসতে হবে। আমাদের দিকে চলে আসতে। প্রবলেমটা হচ্ছে কি স্নো টেক্সাসের ড্রাইভারদের স্নো তো প্রবলেম। দিনার খবরদার আস্তে আস্তে যাও। ঠিক আছে, প্রবলেম কেন, ওরা এই ওয়েদারে অভ্যস্ত না। যদি তুমি গাড়ির সাথে জোর করলে, এই ধরনের ওয়েদারে গাড়ির সাথে জোর করলে তোমার গাড়ি তোমার কথা শুনবে না। খুব প্লয়েটলি তুমি যখন এক্সেলেটর ধরবা বা ব্রেক ধরবা, খুব প্লয়েটলি তোমাকে হ্যান্ডেল করতে হবে গাড়ি। আর গাড়ি যখন ঘুরে যাবে তখন ওকে বেশি পেঁচানো যাবে না, বুঝছো? ওকে ওর ফ্লোতে যেতে দিতে হবে। ধরো ঘুরে লেফটে চলে যাচ্ছে, গাছের মধ্যে যাচ্ছে, এই তো যাচ্ছে। এই সময়গুলোতে কি করতে হবে জানো? এই সময়তে না তুমি ব্রেক ইউজ করবা, না তুমি এক্সেলেটর ইউজ করবা, ওকে ছেড়ে দিবা। গাড়িতে গিয়ে থাকতে হবে। এই গাড়ি বলতেছি কেন, কাছে না গিয়ে না থাকা। কোনো কিছু ধাক্কা খাবে না, ও নো দিনা আস্তে প্লিজ, কোনো কিছুতে ধাক্কা খাবে না। প্লিজ দিনা আস্তে যাও। আর ওর কাছ থেকে একটু দূরে থাকো। ও কিন্তু পুরাই বাঁকা হয়ে গেছে, ভাগ্যিস ওই পাশে কোনো গাড়ি নেই। পাগলটা বের হয়েছে কেন আজকে গাড়ি নিয়ে? না দিনার, ও জোরে এক্সেলেটর ধরতেছে, দ্যাটস ওয়াই ওর গাড়ি ভাই তুমি ঘুরতেছে। চুপ করো তো, বিসমিল্লাহ বলো। না দিনার, আমি অনেক ভয় পাচ্ছি দিনার। ভয় কিছু নাই। আল্লাহ মাফ করুক, ও হ্যান্ডেল করতে পারতেছে না, তখন কি হবে? ও হ্যান্ড করে এখানে আসবে না তো। না ভাই তুমি আসতে যাও, অনেক কাছে চলে আসছে কিন্তু। ওর পুরো তেরসা হয়ে যাচ্ছে, মানে আই মিন লাইক তেরসা, বুঝো? পাকা তেরসা। ও জাস্ট এক্সেলেটরটাকে জোরে জোরে পাড়াচ্ছে, এই জন্য গাড়িটা যখনই পাড়া দিচ্ছে তখনই গাড়িটা ঘুরতেছে। তোর এত জোরে যাওয়া শখ কেন? ও জোরে যা শখ না, ও যাচ্ছে আস্তে, বুঝছো? কিন্তু ও এক্সেলেটরকে একদম সফটলি না ধরে ও জোরে জোরে মারতেছে। এই জন্য যখনই পায়ে ধরতেছে তখনই গাড়িটা বেশি পাওয়ার পাচ্ছে, কিন্তু চাকায় গ্রিপটা পাচ্ছে না, এই জন্য ঘুরতেছে। এক দ্বিতীয়ত হচ্ছে কি ওর টায়ারে থ্রেড নাই। এখন ঠিক আছে, ঠিক ঠিক আছে। আছে, যত থ্রেড থাকার কথা ছিল থ্রেড, ততটা থ্রেড নাই, এই জন্য পুরো গাড়িটা ঘুরতেছে এভাবে। আস্তে যাও, ও আবার যখন তখন ঘুরতে পারে। আর এমনিতে আমাদের রাস্তা যাও, সেফটি ফার্স্ট না? সামনে কিন্তু রেড, দূরে দাঁড়াও ওর থেকে। ফার্স্টে যেটা করছিল এটা দেখার মতো ছিল। পিছন পিছন যাও, ও যখন আবার টার্ন নিবে তখন আবার তাই হবে। শাট আপ। দেখি তো তোমার চেহারাটা একটু দেখি। আমি তোকে দেখে মজা পাচ্ছি। না না দিনা, এত মজা নিও না, আল্লাহ মাফ করুক। কেমন সাউন্ড শুনছো? হ্যাঁ, ও করতেছে কেন? গাড়ি থ্রেড নাই, কাম অন। আচ্ছা থাক, বুঝতেছে না। না দিনার খবরদার। তুমি ওর পাশে যাইতে গেছিলা? সাইডে চলে যেতাম। না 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 না, কিন্তু আমি দাঁড়াতে থাকবো কি করে? আমার পেছনে গাড়ি, সামনে সিগন্যাল সামনে রেড তো। এটা এখন পড়ছে। ও গ্রিন হয়েছিল। হুম, ও এই জন্য সাউন্ড, এই জন্য সাউন্ড হচ্ছিল, ও জায়গাতে নড়তে পারতেছে না। আচ্ছা থাক বাবা, যাও না। হ্যাঁ, ওর টায়ার থেকে আসছে। গো গো বেবি গো। এক্স্যাক্টলি এই কারণে ও গাড়িটা নিতে ও পারতেছে না। দিনা ও কিন্তু পুরো পাকা। সমস্যা নেই। না বাবা আসতে যাও। এক্স্যাক্টলি এই কারণে গাড়িটা নিতে পারতেছে না, কারণ ওর এক্সেলেটর পাড়াচ্ছে অনেক জোরে জোরে। তো মনে হচ্ছে পুলিশ কল দিয়ে ওর কথা বলি, কতক্ষণ সার্ভাইভ করবে বেচারা। যাক, ওর লাইফের বড় একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। না দিনা, এটা একদম ঠিক না, কি ঠিক না? এভাবে বলো না। ও
তাই আমরা পুরো রাস্তার পিছন পিছন যে মজা নিই। নো ওয়ে, আমি ওকে কখন ছাড়বো আমার ওইটা চিন্তা, আমি আল্লাহ আল্লাহ করতেছি। না পিছনে গাড়ি নেই, সমস্যা নেই, আস্তে আস্তে ওটা যাও। সিগন্যাল আটকে গেছে। এটা কে চালাচ্ছে দেখো নাই না ড্রাইভারকে? কিন্তু একদম কর্নারে চলে যাচ্ছে না? স্কিট করতেছে না। আমি জানি না, মোস্ট প্রবাবলি ওর ফ্রন্ট হুইল পাওয়ার। আস্তে আস্তে যাও। আমার মনে হচ্ছে আমি নেমে বলি কি তুই পাশে সিটে যা, আমি চালা দিচ্ছি যে গাড়ি। না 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 থাক, জোরে জোরে এক্সিলেটর আমার পাচ্ছে। খুব মায়া লাগতেছে ওর জন্য। আমি মজা পাচ্ছি। ছি বলদ না না, এটা বলদ যখন বলদামি করে তখন এটা দেখে মজাই পাওয়া যায়। না, মোটে ও যদি বুঝতো তাহলে এটা করতো না। ও লেফটে নো, যাবে, তুমিও লেফটেই যাবা? না না না, আমি সোজা যাবো, কিন্তু ও লেফটে যায় তো জায়গায় কিছুক্ষণ ঘুরবে লাঠিমের মতো। এই চুপ করো, আল্লাহ মাফ করুক। ও মনে হয় দাঁড়াচ্ছে না। না চলে ও না যাচ্ছে। চলে যাচ্ছে, রোড তো এটা। টাটা। ট্রেনে পড়বে না বাবু, বি কেয়ারফুল। ডেস্টিনেশন কি, কোথায়? গ্রোভার নেলসন পার্ক। সামনে আসো, সামনে আসো, দেখো আরো সুন্দর। আসি। আমরা ফার্স্ট, হ্যাঁ, এই পার্কে আমরাই ফার্স্ট। দেখো শুধু আমাদের পায়ে। কি মনে হচ্ছে, নিজে চাঁদে আসছো? ফার্স্ট ফুটপ্রিন্ট। তোমার কেমন লাগছে? তোমাদের ক্লিভল্যান্ডে এরকম হইতো না? ক্লিভল্যান্ডে হ্যাঁ এরকমই হতো, যখন স্টর্মগুলো আসে এর থেকে অনেক বাজে কন্ডিশন থাকে। এখন মনে করো এখানে -4 -27 পর্যন্ত সার্ভাইভ করছে। তাই কি সুন্দর না দিনার? ও আচ্ছা, টেক্সাসে এতটা সুন্দর কল্পনা করা যায় না। গাছটা অনেক সুন্দর দেখো, যদিও গাছে এখনো ভরে যায় নাই, আর একটু পরে হবে না? আজকে অনেক অনেক হিউজ একটা এরিয়া জুড়ে স্নো পড়ছে। এটা আমি চশমা পরে আসছি যাতে আমি ভালো করে সবকিছু দেখতে পারি, মিস করতে চাই না। চশমার উপরে ওয়াইপার লাগানো হচ্ছে। টিং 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 টিং। আরো ব্লারি হয়ে গেছে তোমার কথা শুনে। ওই সাইডে একটু যাই, একটু যাই, তারপরে চলে যাবো। তারপরেও এখানে আমরাই ফার্স্ট, তাই না? Yeah. কি হয়েছে, শেল্টার নিছো? শেল্টার নিছো? ও ঠান্ডা লাগতেছে এখন আমার। ও এখানে অনেক বাতাস। কি করতেছো তুমি? জাম্পিং জাম্পিং। ও দিনার এখানে অনেক বাতাস। ওই সাইডটা লেক রাইট, বাট আমি ওর পাশে যাইতে পারবো না। অনেক কালারফুল লাগতেছে, ওখানে যাবা? চল আমরা ওখানে একটু ছবি তুলে আসি।
যাচ্ছে। আমি তোমায় দেখতে চাই, তুমি কিন্তু স্লিপ করছো না, তোমাকে দেখতে চাই, আমি স্লিপ করছি। লজ্জা পাচ্ছ? আমি স্লিপ করতে ভালো, তুমি স্লিপ করো। এটা অনেক ব্রাইট লাগছে, এখন আরো অনেক ব্রাইট লাগতেছে, আরো অনেক সুন্দর লাগতেছে, তাই না? চলো আমরা একসাথে হাঁটি। আচ্ছা, হাত ধরো। এখন 4টা বাজে, দুপুর 4টা। যদিও দেখলে বোঝা যাচ্ছে না দুপুর 4টা বাজে। স্টিল স্নোই, এখনো স্নোফল হচ্ছে। এখন আমি দিনার আব্বু আম্মু আমরা সবাই কফি খাইতে যাচ্ছি। বাইরে স্টিল অনেক ঠান্ডা। স্নোফল পুরো দিনটাই অনেক স্পেশাল, আমার কাছে অনেক স্পেশাল লাগে, আমার অনেক ভালো লাগে। আমরা সকালে এসে অনেক টায়ার্ড ছিলাম, যেন আমি দিনে দুজনে ঘুমাইছি। তো আমাদের দিন ভালোই যাচ্ছে এখনো পর্যন্ত। লেটস সি। তা এখন আমরা কোথায় যাচ্ছি? We're going to Korbai. করবাই? Yes. যাইতে পারবা? স্লিপারি না? আমি ভাবছিলাম এখন আমরা বাসে চলে আসছি, আর বাইরে যাওয়া হবে না, বাট দিনার স্টিল ঘোরাঘুরি করতে চাই। তা এখন আমি আর দিনার যাচ্ছি একা একা। একা একা না, একসাথে। একসাথে মানে আব্বু আম্মুকে বাসায় নামাই দিয়েছি। সো আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। আজকের দিনটা অনেক স্পেশাল ছিল। আজকের দিন না, জানুয়ারি মান্থ আমাদের জন্য অনেক স্পেশাল। জানুয়ারিতে আমাদের দুইজনের বার্থডে। আমরা দুজনেই ক্যাপ্রিকর্ন, যদিও আমরা বিলিভ করি না রাশি টাশি বিলিভ করি না, তারপরেও আমরা ক্যাপ্রিকর্ন। তারপরে আমাদের অ্যানিভার্সারি আজকে না, এই মান্থে আমাদের ফার্স্ট মিট এই মান্থে।
আমাদের ফার্স্ট ফ্যামিলি মিট এই মান্থে। সব কিছুই আমাদের জানুয়ারি বেসড। তো জানুয়ারি মান্থ আমাদের অনেক স্পেশাল মান্থ। আমি চেয়েছিলাম আমাদের বেবিটাও জানুয়ারি মান্থেই হোক, ওর বার্থডে, বাট ইনশাল্লাহ ওর বার্থডে হচ্ছে এপ্রিলে, রাইট দিনা? হ্যাঁ, এপ্রিলে। ব্যাপার না, সব কিছু জানুয়ারিতে হইলে হবে কেমনে, তাই না? তো এটাই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার ব্লগটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। থ্যাংক ইউ।